আলাইকুম। আমি আজকে আপনাদেরকে আমার লফটটা দেখাবো। এখানে এই কবুতরগুলো হচ্ছে লাল গলা গিরিবাজ রানিং পেয়ার। এখানে আছে সাদা গিরিবাজ, সাথে তাদের বেবি। এখানে আরেক জোড়া বাবু দেখি রানিং পেয়ার, তাদের বেবি। এখানে আরেক জোড়া রানিং পেয়ার লাল গোলা গিরিবাজ, এরা ভাই বোন রানিং পেয়ার। এখানে আছে 4টা নর, এদেরকে এখন রেস্টে রাখা হয়েছে। এখানে আছে 2টা নর, এরা আমার ট্যাম করা কবুতর। এখানে এক জোড়া রানিং পেয়ার, সাথে তাদের একটা বেবি। এখানে এক জোড়া রানিং পেয়ার বাংলার সাথে গিরিবাজ জোড়া দেওয়া হয়েছে, দেখি তাদের কেমন বেবি আসে। এখানে এক জোড়া ঝর্ণা শাটিন সাথে তাদের একটা কিউট বেবি। এখানে এক জোড়া রানিং সাদা গিরিবাজ। এরপর এখানে আছে সব, এখানে মনে হয় 9 পিস। এগুলো হচ্ছে সব গিরিবাজ আর দেশি কবুতরের বাচ্চা। এখানে এক জোড়া রানিং নিউ অ্যাডাল্ট লক্ষা। এখানে আছে এক জোড়া মাস্টার পেয়ার লক্ষা, সাথে তাদের বেবি আছে। বেবিগুলো দেখা যাচ্ছে না, অনেক ছোট। তারপর হচ্ছে এখানে সব মাদি নিউ অ্যাডাল্ট প্লাস রানিং মাদি, যাদেরকে রেস্টে রাখা হয়েছে। ওই পাশের নরগুলোর মাদি হচ্ছে এগুলো। এই যে সব মাদি গিরিবাজ দেশি, থেকে রেস্টে রাখা হয়েছে। আর এটা হচ্ছে আমার একমাত্র কোয়েল পাখি ট্যাম করা। আমি একটা ওভারভিউ দেখাই। এটা হচ্ছে মাদি, আর বসে আছে এটা নর।